তো হ্যালো গাইস, আজকেও চলে এসেছে আবার। আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। এই দেখো খুব ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এইদিকে আমার এক ভাই গেম খেলছে, আর এইদিকে আমার এক ভাই ছবি আঁকছে। মা রান্না করার জন্য শাপলা নিয়ে এসেছিল। আমরা শাপলা ফুলগুলো দিয়ে খেলা করছি। শাপলা ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে, পদ্ম ফুলের মতন। তারপরে চান করে খেতে চলে আসলাম। এই যে শাপলার তরকারি, ডাটা আলুর তরকারি আর ডাল ভাত, আর এই যে চিপস নিয়ে এসেছিলাম, চিপস দিয়ে ভাত খেলাম। খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। তারপরে বিকালের দিকে ছাদে চলে আসলাম। আজকে বাড়িতে কোথাও বেরোয়নি। তারপরে দেখলাম ছাদে এসে যে মেঘলা মেঘলা ওয়েদার, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে ওয়েদারটা। আজকের মতন এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। বাই।